আজকে তো আমি এই লোকটির সারা শরীরে রক্ত খেয়ে ফেলবো। আরে লোকটির কি হয়েছে? লোকটি ওভাবে পড়ে আছে কেন? আরে ওটা তো ভূত দেখা যাইতেছে, মনে হয় রক্ত খাইতেছে। আমি তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই, তা না হলে তো আমাকেও মেরে ফেলবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি এই ছবিটি মন থেকে ভালোবাসো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আরে ভাইয়া ভাইয়া চলো তুমি আমার সাথে, ওখানে একটি ভূত লোকটি রক্ত খেয়ে ফেলতেছে। আচ্ছা ভাই দাঁড়া, আমার কুড়ালটি আগে নিয়ে নে, চল তাহলে এবার। আরে ভাই কোথায় ভূত, তুই আমাকে দেখিয়ে দে। আরে ভাইয়া ভাইয়া দেখো, ওই যে ওই ভূতটি লোকটি রক্ত খেয়ে ফেলেছে। আরে ভাই এটা তো সত্যি ভূত, তুই এখানে থাক, আমি তাড়াতাড়ি পালিয়ে যাই, তা না হলে তো আমাকে মেরে ফেলবে। আরে ভাইয়া তুমি আমাকে রেখে কোথায় গেলে? আমাকে তো এখন মেরে ফেলবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি মাকে মন থেকে ভালোবাসো তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবে। আরে পাগল, তুই তো আমাকে মারতে আসছিলি, এখন তুই কোথায় যাবে? আজকে তো তোকে আমি মেরে ফেলবো। আরে আমাকে ছেড়ে দাও, আমাকে তুমি মেরো না। আরে তুমি আমাকে মেরো না। আরে এটা কি হলো? ভূতটি তো এমনিতে মারা গেল, মনে হয় এটি অনেক পাওয়ার আছে।